এলাম মাইট কম্পিউটারে। আজকে আমরা দেখবো, এখানে দেখছি অনেক দাদারা আছে, দেখতে পাচ্ছি সেটআপও রেডি হচ্ছে। কোথা থেকে এসছো? গোপালগঞ্জ থেকে এসছে, একটা কম্পিউটার সেটআপ নিয়েছে। আর একটা ভাই এসছে, এটা ভাই তুমি কোথা থেকে এসছো? বর্ধমান থেকে। বর্ধমান থেকে একটা ভাই এসছে, তার জন্য একটা কম্পিউটার রেডি হচ্ছে। আর একটা ভাই এসছে, তোমরা কোথা থেকে এসছো? উলবেড়িয়া, হাওড়া। এই একটা ভাই এসছে, তোমরা কোথা থেকে এসছো? বাঁকুড়া। বাঁকুড়া থেকে আরেকটা ভাই এসছে। এটা কি কি নিয়েছে সেটা দেখাবো আমি। এটা কার্ভ ডিসপ্লে, একটা মনিটর, আইজিবি ক্যাবিনেট নিয়েছে, অ্যান্টের এসএমপিএস নিয়ে, রাইজেন 5 50 GB 520 একটা মাদারবোর্ড, 128 এসএসডি নিয়ে, 8GB RAM নিয়েছে, জিবি কিবোর্ড মাউস কম্বো নিয়ে। কত টাকা পড়লো? 30,000 টাকার মধ্যে দিয়েছি। ওয়াইফাই রিসিভার দেয়া, মাউস প্যাড দেওয়া, দুটো গিফট দেওয়া হলো। এটা কেমন লাগছে? ভালো। আমরা এসে এখানে দাদার ব্যবহার খুব ভালো।